মাছগুলো চড়াটের পুরো একটা কি পালাই যাবে? না পালাবে না। চড়াটি রাখেন তাহলে। আচ্ছা লাফাই নিচে তো করবে, বাইরে তো যাবে না নাকি? তাহলে থাক, সমস্যা নেই। তিনটে এক হাতে নিয়ে একটু দেখা ছেড়ে দেন। হাত দিয়ে ধরে ধরে ফেলবো। একটু হাতের তলাতে নিয়ে দেখাই ছেড়ে দেন দুই হাতে। সবগুলো হাতের তলায় নেন। বাস।